সেখানে আমাদের আলফোনসো ম্যাঙ্গো আইসক্রিমের কি জানি চলছে, বিঞ্জিং চলছে। যথারীতি বুকি চলে গেছে। তোমাকে দেবো না। It's fine. I've taken a wooden spoon. সো ভেরি গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও, আনাদার ব্লগ। আশা করি তোমরা সবাই ফিট অ্যান্ড ফাইন আছো। আজকে দিনটা কিরকম একটা ডুমি হয়ে আছে, কিরকম একটা রেনি ওয়েদার টাইপের হয়ে আছে। সানি নয় একদম, বাড়ি একদম রোদ নেই আর কি। বৃষ্টি আসতে পারে, তখন আকাশে মেঘলা হয়ে আছে আকাশ। আমি জাস্ট বেরিয়েছি, দোকানটা খোলা ছিল দেখতে। যদি দেখেছি দোকানটা খোলা আছে, আমি সিলিন্ডারটা নিয়ে বেরোবো, নয়তো বেরোবো না। বেকার নিয়ে বেরোবো, কোনো মিনিং হয় না। তো যাই হোক, দেখি এখন গিয়ে খোলা আছে কিনা। ইতিমধ্যে বৃষ্টি নামতে পারে যখন তখন যাই। সকাল এনাদের সাথে দেখা, সকাল দেখা। রিফিল করাতে এই যে সিলিন্ডার ছোটো, আমি আগে নর্মাল বেরিয়েছিলাম সিলিন্ডার ছাড়া, গিয়ে দেখলাম যে খোলা আছে কিনা। দেখলাম খোলা আছে, এখন যাচ্ছি এটাকে নিয়ে রিফিল করাতে। সেখানে ইন্দে এখানে বৃষ্টি নেমে গেলে ফাট করে, আকাশের অবস্থা একদম খারাপ। আমি বেরিয়েছি আর কি, বৃষ্টি নেমে গেল এরকমভাবে। গুড মর্নিং রিটার্ন করে দিয়েছি অলরেডি। চোখটা আমার বড় করে চোখটা আমার করিস না, আমার ঘুম এখনো ভাঙছে না। সুজার ঘুম এখন একদমই ভাঙেনি, মানে শিখিভাবে ঘুম ভাঙেনি এখনো। কি করছে দেখ, বটিতে কাটছে। মাসি কি করছে? মাসি এখানে আলু পেঁয়াজ কাটছে, আর বুকি ওখানে শুরু করে দিয়েছে। এই যে হ্যালো, এদিকে আসো, চলো এদিকে আসো। বুকি বটিতে লেগে যাবে। তো যাই হোক, এখানে আমাদের তিনজন চা রেডি আছে। আমরা রচা ইউজুয়ালি, দাদা দিচ্ছে ইউজুয়ালি। দাদা উঠে গেছে, আসছে বললো। আমি এখন ঘুম কাটতে। আর কালকে রাত্রিবেলা আমাদের একটা ট্র্যাজিক ঘটনা ঘটেছে, সেটা আজকে সবাই ভোগ দেখতে হবে আই গেস। ঠিক আছে, আমি যখন বাইরে গেছিলাম তখন বৃষ্টি পড়ছিল হালকা। ভালো মেঘ আছে আকাশ। ম্যাগি খাবো, ম্যাগি। মাসে এখানে হচ্ছে রান্না, অ্যান্ড বাইরে এখানে হচ্ছে সেই লেভেলের বৃষ্টি। এই বৃষ্টিটা হালকা ঝলক আমি দেখে নিয়েছিলাম যখন আমি গ্যাসটা নিতে গেছিলাম, সিলিন্ডারটা। আর এখন এটা পুরো রূপটা হয়ে যাচ্ছে। কালকে রাত্রে তো একটু বৃষ্টি হয়ে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, মানে মাসি আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। মাসি এই জিনিস গেল, আমি ম্যাগি বানাচ্ছি, আমাদের ব্রেকফাস্টে বেশ ভালো বৃষ্টি হলো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। দেখ আমি এবার ওর চিকেনটা হচ্ছে বুকি, আর আমি বানাচ্ছি ম্যাগি। ম্যাগিটা আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। ম্যাগি দিয়ে বুকি এখানে শুয়ে খাচ্ছে ল্যাদ। ও বৃষ্টি পড়ছে বাইরে, কিন্তু আলাদাই ল্যাদ আজকে, আলাদাই ল্যাদ। বোকা পারলেটা পুড়িয়ে দেয়। ম্যাগি করা কমপ্লিট, অ্যান্ড আমি অল্প করে ম্যাগি করেছি, সিন্স ভাত খেতে পারি না। ম্যাগি খেলে সবারই ভাত খাওয়ার পরিমাণ কমে যায়, সো অল্প করে ম্যাগি করেছি আমার টুকায় বয়। এই ম্যাগিটা এখন খেয়ে নিই। তো আমাদের কাজ আছে, বাট কালকের থেকে একটু প্রেশারটা আমাদের আজকে কম আর কি কম্পারেটিভলি। সো কাজটা করে নেওয়ার পরে দেন আমরা করবো। আজকে মেনু হচ্ছে দুপুরের, মাসি করে গেছে ডিম কষা। আমি বলছিলাম মাসি ডিম একদম কষা করে দাও, তাই হোপসো মাসি ওরকমই করেছে। আর নিম পাতা তো কালকে ধুয়ে ভেজে রেখেছিল, মাসি আলু সিদ্ধ করে মেখে দিয়ে গেছে। সো এই হচ্ছে ব্যাপার আমাদের দুপুরে মেনু। আমি এমনি নিম পাতা আলু সিদ্ধ খাবো না, আমি খাবো। তাও এখন ম্যাগিটা খাই। আমি এসেছি ভাত বসাতে, ব্যাস উনিও ঘর থেকে চলে আসবেন। দাও এটা কি? হ্যাঁ তো এটা এবার ছাড়া, এটা কি অবস্থা করেছো তুমি? কি অবস্থা করেছে কন্টেনারটা! এটা টুপি, এটা পর আগে। হ্যাঁ এই তুমি কোথায় পালাবে এটা নিয়ে?
কোথায় পালাবি? এটা দিয়ে দাও। কি দাও? দিয়ে দাও, দাও। ও এটা এটা খেলার জিনিস তোমার? এটা খেলার জিনিস? এই খেলার জিনিস তোমার, আমি ফেলে দেবো এটাকে এক্ষুনি। আচ্ছা, এখানে আমাদের লাঞ্চ রেডি আছে। হ্যাঁ, আমাদের কাজ জাস্ট শেষ হলো। আর আমি একটা কথা ভুল বলেছিলাম আগে তোমাকে, সেটা হচ্ছে আমাদের ডিম মাংস শুদ্ধ মাসি মেখে দিয়ে গেছে। মাসি মেখে দিয়ে গেছে, মাসি শুধু আলু শুদ্ধ করে দিয়ে গেছে। হ্যাঁ, যে মাসিকে বলেছিলাম কষা করে ডিম কষা করতে, সে দিস ইজ দ্য ডিম কষা। আর বুয়াই বললো খাবে না, ম্যাগি খেয়ে পেট ভরে গেছে, ও ম্যাগি খাবে না। সো আমরা খাচ্ছি অল্প করে, মানে আমাকে বেশিরভাগ দিয়ে গেছে। ঠিক আছে। তাই ওকে হচ্ছে আমাদের এখন লাঞ্চের পরে আর একটু কাজ বাকি। দেন আমি দেখি বিকেলে যদি একটু বেরোতে পারি বা কিছু। এই হচ্ছে ব্যাপার। সো আমি লাঞ্চ নাই না, আমাকে কেমন করবি, বন্ধু তো ভালোই করছে গেছে। আর এদিকে বাইরে বৃষ্টি কিছু পড়ছে না এখনো, সব থেমে গেছে। এখন আকাশ পরিষ্কার ক্লিয়ার। পরিষ্কার নয়, মেঘলা মেঘলা আছে। সেটা আছে, কিন্তু এই মেঘলাটা ইফেক্টিভ না। তো নিম পাতা দিয়ে দেবো মুখে। নিম পাতা খাবি? ওই যে নিম পাতা, এই হচ্ছে নিম পাতা। এটা বুবাই করে গুঁড়ো করে রেখেছে। বিচ্ছিরি বলে কি ভালো গন্ধ। দ্য থিং ইজ, সুজা আজকে সবাইকে সারপ্রাইজ দিয়ে চা বানাতে এসছে। ও দুধ চা বানাচ্ছে। অ্যান্ড দুধ চা যে বানাচ্ছে, যে পাউডার দুধটা যে আগে ওই গুলে নিতে হয় জলের সাথে, তারপর মানে চায় দিতে হয়, সেই কনসেপ্টটাও জানে ঠিকই, কিন্তু ও জিনিসটা এরকম করছে। আর এইটুকু একটা বাটি নিয়ে এসে এইটুকু বাটির মধ্যে দুধ দিয়েছে, তার মধ্যে মিল্ক পাউডার দিয়েছে, দিয়ে ওইটুকু বাটির মধ্যে চামচ দিয়ে আস্তে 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 গুলছে যাতে পড়ে না যায়। নমুনাটা দেখা তুই যা করতে এসেছিলিস, তারপর বিশ্লেষণ, তারপর বিবরণ, তারপর চা করতে। অ্যান্ড চা করার যে ওর যে মানে ইয়েটা, মানে চা করার যে পরের ব্যাপারটা হলো এটা, ঠিক এই প্যান্টটার মধ্যে ঠিক এতটা চা পাতা দিয়েছে যে ও নিজেই এটা খেতে পারছে না। চায়ের রং পুরো, চায়ের রং যেরকম হয় সেরকম না হয়, হয়ে গেছে পুরো লাল। ও চা পাতা ঢেলে দিয়েছে প্যাকেট থেকে। আমি বললাম প্যাকেট থেকে দিচ্ছি, তারা কৌটো ঢালছি, ও কৌটো ঢালার টাইম টু দেয়নি আমাকে। সেটা চা করার প্রসিডিওরে ফেল করবার পরে আমি আবার নতুন করে চা বানিয়েছি, 3 জনের চা। তুই তো নিজেই অ্যাকসেপ্ট খেলি, কিরকম লাগলো বলো খেতে? স্বাভাবিক না? অলমোস্ট 100 গ্রাম চা পাতা একটা 3 কাপ দুধের মধ্যে আছে, এই 3 কাপ চায়ের মধ্যে আছে। আজকে আমি রুটি আর তরকারি খাবো। কি তরকারি? আলু, কুমড়ো, পটল। বাহ। আচ্ছা, এখানে আনা হয়েছে একটা আমুল কিং আর আলফোনসো গোল্ড আইসক্রিম বার একটা। অ্যান্ড বুকি এখানে সমানে আমার দিকে তাকিয়ে আছে, মানে আমার দিকে তাকিয়ে আছে না, টেবিলটার দিকে তাকিয়ে আছে ওপরে, মানে গন্থরা যেহেতু নাকে ও অলরেডি চলে গেছে, সমানে তাকিয়ে আছে, সমানে। হ্যাঁ, তোমাকে এটা দেওয়া হবে, চিন্তা নেই, তোমার দেওয়া হবে। এটা আমি খুলবো এবারে। স্নান করতে গিয়ে বাইরে জল পেয়েছিস না তো? ঘরে ঢুকে বেশি করে দিবি। এটা বাবাইয়ের সেদিন খাওয়ালো, যেটা আমি ব্লগ করিনি। একদিন মায়ের বাড়ি গেছিলাম যেদিন, আইসক্রিমটা বেশ খেতে, আর মাঝে প্রচণ্ড আইসক্রিম ক্রেভিং হচ্ছিল। সো আরে হ্যাঁ, তোমায় দেবে নিশ্চয়ই দেবে। আচ্ছা, এরা দুজন প্রসাদ পেয়ে গেছে, যথারীতি বুকি চলে গেছে। তোমাকে দেবো না। আইসক্রিম বিঞ্জিং আমাদের। আমার চামচ দাও। It's fine. I've taken a wooden spoon. বাবা, এটা একদমই অ্যাটেন্টিভ নয়। ভালো না খেতে আইসক্রিমটা তোকে? আচ্ছা, এটা হলো বুকির মিল, বুকির আইসক্রিম। এটা বুকির বিঞ্জিং।
ভালো ভাই। সেখানে আমাদের আলফোনসো ম্যাঙ্গো আইসক্রিমের কে নেই চলছে, বিঞ্জিং চলছে। ওই যে সৃজা আমাকে ওয়ার্ডটা বলেছে, ও ইনভেন্টার ওয়ার্ডটার। আমি ইনভেন্টার না, ইনভেন্টর কেন? আচ্ছা সবার সাথে বুকির এখানে মুখ চলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। খুবই জলদি বিঞ্জিং। হ্যাঁ আমি ওদেরকে আইসক্রিম বলাচ্ছি চুমুক দিয়ে খাওয়ার জন্য। ও নিজের বাড়ি থেকে পুরোটা চেটে পুরো খেয়ে নিয়েছে, এখন এই বড় টাকটা নিয়ে বসেছে, এটাও খেয়ে নেবে সাফ করে। বাবা হ্যাঁ আমরা এখানে ফাইনালি ডিনার করতে বসেছি, দুজনের পেটে ভাত, আর এখানে আছে ডিম কষা। এন্ড শ্রিয়া আজকে খাবে না বলেছে, কারণ আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খেয়ে বলছে আবার খাওয়ার ইচ্ছা নেই। খা আমি দেখছি, আমরা তারে জমিন পর দেখ গন্ধ সব অসুবিধা নেই। এখানে বলছে তারে জমিন পর। বকলার এখানে ওর বিছানা করা রেডি হয়ে গেছে, ওর এখন পুরো সেট আপ ডান। যাও যাও ঘুমাও, চলে যাও। ও তুমি যাবে না, তুমি এখানে শোবে। এটা কি হলো, একটা পাই, একটা হাত এখানে, একটা হাত এখানে। আমি ঘটা না এই জন্য এই বুকি নিদর্শন এটা চাই বলো না, আমাদের বাড়িতে খুঁড়ে খুঁড়ে কি করেছে। আমাদের বাড়িতে চারিদিকে বুকি নিদর্শন পাওয়া যায়, এরকম ভাবে খুঁড়ে এখানটা। ব্যাস, আরে আমার স্টাইল কপি করছে, আরে আরে এটা আমার স্টাইল। আওয়াজ করে মুখ দিয়ে, ওরকম করলে হবে না, ওর রিদমে করতে হবে। আমি করিনি, আমি করিনি। এই যে খটা ঘুমাবে। হ্যাঁ গুড নাইট, ঠিক আছে গুড নাইট। ফেরিন্স ওরা ঘুমিয়ে পড়ো, নাহলে তোমাদেরও মা বকবে। গুড নাইট, গুড নাইট বলছি, ফোনটা ছড়াবি তো নাকি? আচ্ছা আমাদের সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে, ইউজুয়াল যেটা হয়। এন্ড আজকে সন্ধ্যাবেলা যে কি জানি তো বিঞ্জিং। বিঞ্জিং, আচ্ছা বিঞ্জিং উইথ আইসক্রিম যে ব্যাপারটা ছিল আমাদের, খুব ভালো হয়েছে অ্যাকচুয়ালি। আমুলের যে কোনো আইসক্রিমের ফ্লেভারটা মানে যে একটা ইয়ে থাকে ওটা খুব ভালো, মানে প্রচন্ড ভালো। এটা এত ভালো। হ্যাঁ আর এটা আমি আগে অ্যাকচুয়ালি আমাদের আগে ফেভারিট ছিল কোয়ালিটি ওয়ালস। এবারে শ্রিয়া ইট ওয়াজ গুড দেন। হ্যাঁ কোয়ালিটি ওয়ালস আগেও ভালো ছিল, এখনো ভালো, কিন্তু পরে আমি রিয়েলাইজ করলাম যে কোয়ালিটি ওয়ালস এর যে ভ্যানিলা বা এই যে আইসক্রিমগুলো থাকে ওইগুলোকে ওরা নিজেরাই বলে ওটা হলো ডেয়ারি ফ্রোজেন ডেজার্ট। ওরা হলো ফ্রোজেন ডেজার্ট, ওরা নিজেরাই বলে, ওটা আইসক্রিমে পড়ে যায়, প্রপারলি পড়ে না। তো এবারে যেহেতু আমুলের যেহেতু নিজের একটা ডেয়ারি ব্র্যান্ড আছে, সো ওরা ডেয়ারি আমুল কেন মাদার ডেয়ারি সবই রলি ডেয়ারি আছে যে আমুল, বিশেষ করে আমুলের নামটা আমি বলছি, কারণ আমুল আমার বেশ ভালো লাগে। মানে আমি সৃজা যখন একটা জিনিস বলেছি যে আমুল খেয়ে দেখ, তোমার তো সব ভালো লাগে, যেগুলো মানে উচিত না খাওয়া সেগুলো আর বেশি ভালো লাগে বুকির, যেমন চকলেট, বাটারস্কচ, যে কোনো আমি চকলেট একটু খাই না। ওটাতে সবথেকে বেশি বুকি সবথেকে বেশি তাকিয়ে থাকে বলে চকলেটের দিকে, যেমন আমার চকলেট ফেভারিট, বুকির চকলেট ফেভারিট সেরকম, দোকে দেওয়া হয় না, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তো আজকে মতো ব্লগ এখানে এন্ড করছি আমরা। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ টু লাইক, কমেন্ট, শেয়ার এন্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে। টিল দেন গুড নাইট, গুড বাই এন্ড স্টে টিউনড।